স্বরলিপি নেই কোনো কান্না, ঠিকানা নেই তো কোনো বেদনা। এ জীবনে শুধু ভালোবাসা, শুধু এ জীবনে শুধু ভালোবাসা, শুধু কান্নার নাম যেন কান্নার নাম, কান্নার নাম যেন কান্নার নাম। স্বরলিপি নেই কোনো কান্না, ঠিকানা নেই তো কোনো বেদনা। এ জীবনে শুধু ভালোবাসা, শুধু এ জীবনে শুধু ভালোবাসা, শুধু কান্নার নাম যেন কান্নার নাম, কান্নার নাম যেন কান্নার নাম, কান্নার নাম যেন কান্নার নাম। জীবনে রঙ্গমঞ্চে আমরা শুধু অভিনেতা অভিনেত্রী মাত্র, সারা জীবন শুধু অভিনয় করে গেলাম, বাস্তবে কিছুই পেলাম না। যে অরণ্যকে আমি মনে প্রাণে ভালোবাসতাম, আজ সেই অরণ্য ফিরবে না। বাবা। হ্যাঁ রে মা, অন্য তোকে ভালোবাসেনি, অন্য তোর সঙ্গে ভালোবাসা নাটক করে তোকে ঠকিয়ে এখান থেকে পালিয়েছে। বাবা সাথী, তোকে যে সত্যি ভালোবাসে সে হলো সবুজ। ঠিক বলেছো, তুমি ঠিক বলেছো বাবা। ওই অরণ্য আমাকে কোনোদিন ভালোবাসেনি, আমার ভালোবাসেনি, আমাকে ঠকিয়েছে বাবা, আমাকে অপমান করেছে বাবা, আমাকে ঠকিয়ে। আমি বিক্রম সিং, অর্ণকে আমি এমন জায়গায় পাঠিয়ে দিয়েছি ও আর কোনো দিনই ফিরে আসবে না। চিনতে পারছিস? অরণ্য তুমি? আমি অরণ্য। তুই ইঞ্জেকশন দিয়ে আমার শরীরে পুশ করে আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছিস। আজ ইঞ্জেকশন আমি তোর শরীরে পুশ করে তোর জীবনটাকে আমি নরক বানিয়ে দেবো। আমি বিক্রম সিং, আমার এক কথায় পাখির কলম নিস্তব্ধ হয়ে যা, বাতাসে বন্ধ হয়ে যা। এই বিক্রম সিং, আমি অরণ্য। তোকে আমি এমন অবস্থা করবো, নিজের মুখটা নিজে আয়না দেখতে তোর ঘৃণা হবে। এই ইঞ্জেকশন আমি তোর শরীরে পুশ করবো, তোর জীবনটাকে আমি নরক বানিয়ে দেবো। কেমন লাগে? কেই অরণ্য কেন বা খুন করিতে চায়? সত্যিকেটা খুন না প্রতিশোধের রহস্য? আসুন দেখে দিন নাট্যমঞ্জুরি গাজন তীর্থের ছোট্ট একটি গল্প। রক্ত গলা মাখিয়ে নিয়ে সুরের চন্দনে অঞ্জলি আজ দিল মা মনসার চরণে, মাগো গ্রহণ করো। রক্ত গলা মাখিয়ে নিয়ে সুরের চন্দনে অঞ্জলি আজ দিল মা মনসার চরণে, মাগো গ্রহণ করো, মাগো গ্রহণ করো। কণ্ঠ আমার রুদ্র ওরা করতে পারেনি, বাধার প্রাচীর দিয়ে আমার ধরতে
করতে পারেনি বাধার প্রাচীর দিয়ে আমার ধরতে পারেনি বঞ্চন তো কিছুই চাই না জীবনে অঞ্জলি আজ দিয়া মা মনসার চরণে মা গো গ্রহণ করো রক্ত গালা মাখিয়ে নিয়ে সুরের চন্দনে অঞ্জলি আজ দিয়া মা মনসার চরণে মা গো গ্রহণ করো মা গো গ্রহণ করো মা গো গ্রহণ করো আকাশের চাঁদ মাটির বুকেতে লোচনা রং ধরে আমার জীবনে কেন বারে বারে আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে আকাশের চাঁদ মাটির বুকেতে লোচনা রং ধরে আমার জীবনে কেন বারে বারে আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে লা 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 লা। নিকলা দিনে একলা মনি কেন জানি না বারে বারে সবুজের কথা মনে পড়ে শ্রাবণ যেমন বৃষ্টিকে ভালোবাসি ঠিক আমি তেমনই সবুজকে কোন শ্রাবণী মে কাজল এঁকেছে দুটি আখির কোণে সে কোন শ্রাবণী মে কাজল এঁকেছে দুটি আখির কোণে কোন সে দুটি রলি তোমার হাসিতে আজ কোন সে দুটি রলি তোমার হাসিতে আজ পাগড়ি ফুলে সবুজ সে কোন শ্রাবণী কাজল এঁকেছে দুটি আখির কোণে দুটি আখির কোণে দুটি আখির কোণে আচ্ছা সবুজ কে তুমি রমণী চুলে লাইয়া জলে ছুটিয়া খেলা করেছো রাস্তার পরে আরে বাবা কি বাবা আজকাল যে তুমি কবিতা লিখছো কল্পনার মানুষ যদি সামনে থাকে কবিতা না লিখে কি থাকা যায় সবুজ আচ্ছা সবুজ সাথী একা দাঁড়িয়ে কার কথা ভাবছো ভাবছি না আঁকছি কি ছবি ছবি হ্যাঁ ভালোবাসা মানুষের ছবি কোথায় আর আমার বোনের মাঝি আরে দেখি দেখি সাথী দেখি কার ছবি আঁকছো সাথী দেখো সবুজ আমার লজ্জা করছি সাথী কেউ দেখে ফেলবি সা- তুমি আমার ছেড়ে না সাথী লজ্জালা নারীর ভূষণ আমার নয় তাছাড়া তাছাড়া দুদিন পরে শাক বাজিয়ে সানাই বাজিয়ে আমি তোমায় নিয়ে যাব তুমি তোমার স্ত্রী আচ্ছা সবুজ সাথী তুমি একটা কথা বলে তো যদি কোনো দিন কোনো দিন আপনার বলে আমাকে ভাসিয়ে নিয়ে চলে যায় সাথী আমাকে ছেড়ে তুমি চলে যাবে না পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো এমনি করে পিয়া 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 বলে ডাকবো আমি আসি তুমি পিয়া আমি আসি তুমি পিয়া আমি আসি তুমি পিয়া তুমি পিয়া তুমি পিয়া তুমি পিয়া পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম পৃথিবীর
যদি শেষ বেলাতে কাছে থাকবো এমনি করি প্রিয় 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 বলি রাখবো। আমি আসি তুমি দিয়া, আমি আসি তুমি দিয়া, আমি আসি তুমি দিয়া, তুমি দিয়া, তুমি দিয়া, তুমি দিয়া। তোমার কেমন খেলা? সে অরণ্যকে আমি মনে প্রাণে ভালোবাসতাম, আজ তুমি সেই অরণ্যকে আমার জীবন থেকে কেড়ে নিলে, সবুজকে আমার জীবনে এনে দিলে। সবুজকে আঁকড়ে ধরে আমি বাঁচতে চাই, কিন্তু এটা কোনো নতুন ঝড়ের আভাস নয় তো। আর যে হয়েছে বন্ধু আমার, আপন হয়েছে ঝড় যে হয়েছে বন্ধু আমার, আপন হয়েছে জীবন খাতায় হিসাব মেলাতে দিল না তবু ঝড় যে হয়েছে বন্ধু আমার, আপন হয়েছে আপন হয়েছে আপন হয়েছে সাথে। তুমি এমন খুশির চেহারা আমি আগে কোনোদিন দেখিনি। তুমি মানুষ না, তোমাদের মতো মানুষের কাছে আমার দম বন্ধ হয়ে আসছে। এমন খুশির চেহারা আমি কোনোদিন দেখিনি। তুমি আমার সামনে থেকে চলে যাও, চলে যাও, চলে যাও। কত স্বপ্ন সাজানো চোখের তারায় শুধু যে তোমায় ঘিরে, দেখবো স্বপ্ন নতুন করে তোমাকে সাথী করে। যতই দেখি দু চোখ ভরি, যতই দেখি দু চোখ ভরি, তবু বুঝি স্বাদ মেটে না। বলো না তুমি এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে পাগলের মধ্যে তন্ন তন্ন করে কত জায়গায় খুঁজেছি, আমি কিন্তু তোকে পাইনি। এই অন্য চুপ করে আছো, আমার কথা উত্তর দাও না। বলো না তুমি কোথায় রেখেছিলে? বলো না, উত্তর দাও না, আমার কথা শুনতে পাচ্ছ না। বলো না, উত্তর দাও না। বলো না তোমার অবস্থার জন্য দায়ী কে? আমার বাবা। জনসাধারণের প্রচন্ড জ্বর আসে, তোমার বাবা আমার ডাক্তারের কাছে নিয়ে যায়। তোমার বাবাকে বিশ্বাস করে ডাক্তারের কাছে যাই। তোমার বাবা ডাক্তার সাথে পরামর্শ করে আমার শরীরে বিষ ইঞ্জেকশন দিয়ে আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। আমি বিশ্বাস করি না, কিন্তু কেন? কারণ তোমার বাবার সাথে মায়ের একটা অবৈধ সম্পর্ক ছিল, যেটা কেউ জানতো না, যেটা জানতাম আমি। মা নয়, সৎ মা। কোনো চিন্তা করতে হবে না, আমি তোমাকে কতদিন পর আমার কাছে পেয়েছি। আমি তোমাকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবো, আবার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তোমার এই পশু থেকে আমি মানুষ করে দেবো। হয় না, তার হয় না, হয় না। পৃথিবী এমন কোনো বড় ডাক্তার জন্ম নেয়নি আমার রূপটাকে পরিবর্তন করতে পারে। সাথে তুমি হাজার চেষ্টা করলে আমার রূপটাকে কোনোদিন পরিবর্তন করতে পারবে না। তোমার সকল আশা পিতা হয়ে যাবে। তীরহারা বাকি খুঁজে ফিরি ঠিকানা, এক বুক ভালোবাসা হারিয়েছি নিশানা।
তাই যাওয়ার সময় তোমাকে আমি একটা কথা বলে যাই, তুমি যে সবুজকে ভালোবাসো, সেই সবুজ আমার সৎ ছোট ভাই। তাই সবুজকে তোমার জীবন সঙ্গী করে সুন্দর জীবনটা নতুন করে রাঙিয়ে দিও সাথী। আমি কোনদিন পাতা পাতা হয়ে দাঁড়াবো না, আমি অনেক দূরে চলে যাবো, কোনদিন ফিরে আসবো না, আমি পালিয়ে যাবো। শুনে যাও অরণ্য, না অরণ্য না, এভাবে তুমি আমার ছেড়ে পালিয়ে যেতে পারো না। আমি তোমাকে কতদিন পর আমার কাছে পেয়েছি, এই তুমি দাঁড়িয়ে যাও। আরে বাবা আমি তোমার কাছে আসছি, আমি যাবো তো। অরণ্য তুমি দাঁড়িয়ে যাও, আমি আসছি। সাথী বাবা তুই যাস না, ও তোকে খুন করে ফেলবে। ও মানুষ না, ও একটা অমানুষ। ও মানুষটা কে? ওই অরণ্য না তুমি? সাথী আমি সব শুনেছি বাবা। বাবা যে অরণ্য তোমাকে বিশ্বাস করত, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারলে বাবা, ছি বাবা, ছি ছি ছি। আমি যা করেছি সব তোর ভালোর জন্যই করেছি। তুমি আমার জীবনে অনেক ভালো করেছো। হ্যাঁ বাবা, আমার জীবনে তুমি অনেক ভালো করেছো বাবা। জানো বাবা, আমার এই সুন্দর জীবনটা না তুমি তিলে তিলে করে শেষ করে দিয়েছো। কোনো দিনের জন্য জানতে চাওনি যে তোমার কাছ থেকে আমি কি চাই। তবে আজ আমি তোমাকে একটা কথা দিয়ে শুনে রাখো, ওই অরণ্যের কাছে আমি ফিরে যাবো। হাজার চেষ্টা করে তুমি আটকাতে পারবে না। আমি যাবো বলেছি মানে যাবোই। আমি বিক্রম সিং, আমার এক কথা 100 কথা শোনা। সাথী তুমি যাচ্ছ যাও, কিন্তু অন্যকে তুমি কোনোদিনই ফিরে পাবে না। সবার মতো আমি চেয়েছি হতে মানো, নিয়তি তবু আমায় কেন করে দিল মানো। সবার মতো আমি চেয়েছি হতে মানো, নিয়তি তবু আমায় কেন করে দিল মানো। অমানো অমানো অমানো। এ তোমার কেমন খেলা? আমাদের জীবনে কোনো অন্যায় করে দাও কেন? কেন আমার জীবনে এত কষ্ট বলতে পারো ভগবান? প্রতিবেশী গাছ পতঙ্গ পুড়ে মরে, আমি কি আমার নিজের আগুনে চলে পুড়ে ছাই হয়ে জ্বলেছিল সব ভাবিনি এভাবে জলে মনের শিখা জ্বলেছিল সব ভাবিনি কবু এভাবে জলে পড়ে এলো তো নিবে হলো আশার সপানো। অমানো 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 অমানো। অরণ্য, অরণ্য। এই সবুজ, এটা তুমি কি করলে? তুমি অরণ্যকে খুন করে দিলে। যা করার দরকার তাই করেছি। ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? তুমি জানো ওই অরণ্যকে? কে? ওই অরণ্য তোমার বড় দাদা। আমি বিশ্বাস করি না। সবুজ সাধু ঠিক কথা বলেছিল। আমি তো বড় দাদা অরণ্য, আমাকে শুনতে পারবি না? কারণ সাথীর বাবা আমাদের মা চক্রান্ত করে আমার শরীরে বিষ ইঞ্জেকশন দিয়ে আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছিল ভাই। আমার সাথীকে আমি তোর হাতে দিয়ে গেলাম রে।
আমার সাথীকে তুই দেখিস, আর একটা কথা, জীবনে কাউকে বিশ্বাস করবি না, তাহলে আমাদের তোর জীবনটা একটি কালো অন্ধকারে ঢেকে যাবে রে ভাই। তাই তো আমার সাথীকে আমি বিশ্বাস করে তোর হাতে দি। দাদা অরণ্য যাওয়ার আগে কিছু বলে গেলে নীরবে শুধু রহিলেছে, কিছু কি বলা ছিল না। যাওয়ার আগে কিছু বলে গেলে না। এত কি অভিমান ভুল বোঝা বলো কত, কিসের বেদনাতে প্রেমিকে কাঁদালিও তো, কিসের অহংকার এখনো আগের মতো। আমার এই প্রশ্নে কোনোই জবাবই তুমি এখনো আমাকে দিলে না। যাওয়ার আগে কিছু বলে গেলে নীরবে শুধু রহিলেছে, কিছু কি বলা ছিল না। যাওয়ার আগে কিছু বলে গেলে, যাওয়ার আগে কিছু বলে গেলে, যাওয়ার আগে